আচ্ছা, আমরা এখন মধ্যরাত্রে ক্যালিফোর্নিয়া বেরিয়ে যাচ্ছি। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, ক্যালিফোর্নিয়াটা পুরো ঢপ ছিল, বেকার বললাম, কারণ বাইকটা দেখে ওরকমই কিছু একটা মনে হতে পারে। লাইট প্রপার নেই, কারণ এখনও আমাদের সূর্যা দেবতা এখনও ঠিকঠাক করে মুখ দেখাচ্ছেন না, একটু ঝাপসা আসছে, ওই জন্য আমাদের বাচ্চা বন্ধুগুলো সবাই বক বক করছে, চিৎকার করছে। এনিওয়ে, ইটস 5:15। আমরা কোথায় যাচ্ছি সেটা থাম্বনেল দেখেই বুঝতে পারছি। যাতায়াতের পথে যতটুকু সম্ভব হয় চেষ্টা করব কভার করতে, বাদ বাকিটা ওখানে গিয়ে তো দেখা হবেই অফকোর্স। আর সামনে দেখাচ্ছি এখন রাস্তাঘাটের কী অবস্থা। গুড মর্নিং। গুড মর্নিং অমিত দা, গুড মর্নিং। আজ আমরা কোথায় যাচ্ছি? ক্যালিফোর্নিয়া। ক্যালিফোর্নিয়া যাচ্ছি, আমাদের পোশাক আশাকে বোঝাই যাচ্ছে আমরা ক্যালিফোর্নিয়াতে যাচ্ছি। এটা কি ছোট লোক ছেলে? কালো জামাটা ছোট লোক ছেলে? কবি ভাই নাই হতো। আজ তো আমার আলাদাই ব্যাপার, দুই দাদা ভাইকে নিয়ে যাচ্ছি। দাদা ভাই আজকে আমাদেরই ব্লগ, আমরা না ঘুমিয়ে এসেছি, কিন্তু কেউ দেখে বলতে পারবে? চলো মিলতে হ্যাঁ, मिलते हैं अमित दा, कोलाघाट पे मिलते हैं। बाबा बाबा चलो, हैप्पी जर्नी ब्रो, हैप्पी जर्नी। सी यू। সবাই ক্লান্ত, গুরুতর আলোচনা চলছে আমরা কি খাবো না খাবো সেই। खाने दो ठीक है, मुझे একটু তাড়াতাড়ি দেখো না। আমি এরকম করে জায়গাটায় আমাদের আসার কথা ছিল, তোমরা সবাই জানো। আলটিমেটলি আমরা সেখানে
চলে এসেছি and here we go. It is Mandarmani. Hello babe. বডি মাসাজ করাবেন? বডি Body massage. এই যে বডি মাসাজ। ওইখানে বডি ম্যাসাজ করায়? ও বডি মাস। সো আবার রেডি হয়ে প্রচন্ড এক্সস্টেড, প্রচন্ড টায়ার্ড, রেডি হয়ে তারপর কথা বলছি। कहाँ है हम लोग? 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 अरे डाब तो कहते थे नहीं जी। कहाँ है हम लोग? हम लोग यहाँ है। हम लोग यहाँ है। ভাই এরকম ছেলে তো আমি দেখিনি, বলছে রিভার রাফটিং করবে না এখানে, এত সুন্দর মানে সব কিছু রয়েছে, বলছে রিভার রাফটিং করবে না, বাইক চালাবে না কিছু। আমি বাইকের পিছনে বসতে চাই। বাইকে একটাই সিট, ট্র্যাক মানে 6টা। পাঁচটা আমি বলে দিচ্ছি 5টা কমপ্লিট। আই এম সো সরি টু অল অফ ইউ। আমি বিশ্বাস করুন আজকে আমি কোনো রকম কোনো মানে আপনাদের সঙ্গে কথাবার্তা বলতে পারিনি। এই পাশে কি চলছে দেখতেই পাচ্ছেন অলরেডি। আর এইদিকে দেখুন একবার, মানে এখন 5টা বাজে, বিকেল 5টা। ক্যান ইউ ইমাজিন গাইজ, আমরা এখনো লাঞ্চ পর্যন্ত করিনি। আমরা উল্টো পাল্টা যা পাচ্ছি তাই খেয়ে যাচ্ছি। মানে আমরা এখনো লিটারালি লাঞ্চ করিনি। Such a boring people. कोई खाने ही नहीं देता, भूख लगी है। সিরিয়াসলি আমরা এখনো খাইনি, না খেয়েই বসে আছি। কখন খাবো বুঝতে পারছি না। সবাই সমুদ্রে স্নান টান করে মানে কি বলবো ফ্রেশন আপ হতে অনেক সময় লেগে যাচ্ছে। আমরা এখনো প্রপার লাঞ্চটাও করতে পারিনি। আর না প্যাকআপ এখনো হয়নি আমাদের, এখনো সবে এখনো মানে ডে লাইটটাও এখনো পড়েনি। এদিকে তো মাসাজ, এটা তো সবে মানে এক বেলা হয়েছে, এখনো আরো 2.5 বেলা আমাদের কাছে রয়েছে, আরো অনেক কিছু রয়েছে, সব দেবো আস্তে আস্তে। মানে এটা পার্ট 1, এটা পার্ট 1। আর আজকে সত্যি তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না, প্লিজ ডোন্ট মাইন্ড। মানে বুঝতেই পারছো এতদিন পর আমরা বাড়ির লোকজনকে নিয়ে, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে প্রথমবার এই গেট টুগেদারটা হয়েছে। এবং আমরা সত্যি মানে নিজেরা আনন্দ করতে এতটাই মত্ত হয়ে গেছিলাম যে তোমাদের সঙ্গে একদম কমিউনিকেট করতে পারিনি। তো আমাদের খাওয়া দাওয়াটা হোক, তারপর চেষ্টা করবো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করার। যদি না পারি তাহলে প্লিজ মন থেকে বলছি ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা ভীষণ একটা প্রাইভেট জোন আমাদের। আমরা মানে একটা জাস্ট একটা কিছুক্ষণ সময় পেয়েছি তোমাদের সঙ্গে কথা বলার, তাই জন্যই তোমাদের সঙ্গে কিছুটা কথা বলার একটা সময় বার করে দিয়েছি। আর বাদ বাকিটা চেষ্টা করব কভার করার। আর যদি না পারি প্লিজ মন থেকে বলছি ক্ষমা করে দিও। কি বলছি আগে খেতে দে তারপরে আমরা ওদা ডিম সেদ্ধটা কোথায়? আচ্ছা আমরা এখন খাই, আবার যদি পরে সুযোগ হয় তাহলে ওই আছে বাট আছে। হ্যাঁ যা